হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রেট প্লাসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনার দোয়ায় অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন একটা প্যাকেজ নিয়ে। আজকের প্যাকেজে কোরাই 5 4 জেন এবং কোরাই 5 7 জেনের দুইটি প্যাকেজ আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের শপ অ্যাড্রেসটি আপনাদের বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 124 নম্বর শপ নেম গ্রেট প্লাস। ভিউয়ার্স, শুরুতে আপনাদের দেখাবো আমরা আজকে যে দুইটি প্যাকেজ রেডি করেছি। তার প্রথম যে প্যাকেজটি রয়েছে কোরাই 5 4 জেনারেশন দিয়ে আমরা প্রথম প্যাকেজটি রেডি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দুই সাইডে দুইটি প্যাকেজ রয়েছে, একটি হচ্ছে কোরাই 5 4 জেনারেশন এবং একটি হচ্ছে কোরাই 5 7 জেনারেশন। তো প্রথমে আপনাদের দেখা আমরা কোরাই 5 4 জেনারেশন। আমরা প্রথম যে প্যাকেজটি রেডি করেছি, এই প্যাকেজের মধ্যে আমরা কোরাই 5 4 জেনারেশন একটি পোস্টার রেখেছি। এই পোস্টারটিতে আপনারা 6 MB ক্যাশ 434 কোর পাবেন। আমি বলবো না যে আপনারা এই পোস্টারটি নিলে আসলে সব ধরনের কাজ করতে পারবেন, 3Dর কাজ করতে পারবেন, অ্যানিমেশনের কাজ করতে পারবেন বা পাবজি খেলতে পারবেন, এই ধরনের মিথ্যা আশা আসলে আমরা দিই না। তো এই পোস্টারটি নিলে আপনি বিগিনার হিসেবে বা প্রাথমিক অবস্থায় আপনি মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। ফ্রি ফায়ারে চাইলে আপনি খেলতে পারবেন। তো পাশাপাশি হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং, এডিটিং, গ্রাফিক্স, ফটোশপ, ইলাস্ট্রেটর, এই যাবতীয় যে প্রাইমারি লেভেলের যে কাজগুলো আছে বা অফিসিয়াল সব ধরনের কাজ আপনি করতে পারবেন এই প্যাকেজটি নিলে। তো ভিউয়ার্স, এই পোস্টারটি আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। যদিও কম্পিউটারের মধ্যে একটি পার্টস থাকে বা যেই পার্টসটা আসলে সহজেই নষ্ট হয় না, তার নাম হচ্ছে প্রসেসর। তো ভিউয়ার্স, এই পোস্টারটি একটি খোলা প্রসেসর। এই প্রসেসর আপনার 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, এরপরে আপনারা দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে মাদারবোর্ডটি রেখেছি, গিগাবাইট ব্র্যান্ডের একটি মাদারবোর্ড আমরা রেখেছি। অরিজিনাল গিগাবাইট ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি থাকবে। এই মাদারবোর্ডটি আপনারা 2টি র্যাম স্লট পাবেন, একটি গ্রাফিক্স স্লট পাবেন। এই মাদারবোর্ডটিতে আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, এরপরে আপনারা দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে র্যাম রেখেছি, DDR3 এডাটা ব্র্যান্ডের 2 বছরের ওয়ারেন্টি সহ একটি র্যাম রেখেছি। DDR3 8 জিবির একটি র্যাম থাকবে আপনাদের জন্য। এই র্যামটিতে আপনারা 1600 মেগাহার্টজ পাবেন এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এই র্যামটি DDR3 8 জিবির একটি র্যাম থাকবে আপনাদের জন্য এই প্যাকেজের মধ্যে। ভিউয়ার্স, এরপরে আপনারা দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে SSDটি রেখেছি, আইজ্যাক ব্র্যান্ডের একটি SSD রেখেছি। 128 জিবির একটি SSD থাকবে এই প্যাকেজের মধ্যে। এই SSDতে আপনি অন্যান্য ব্র্যান্ডের যে SSDগুলো রয়েছে সেই SSDর তুলনায় অনেক ফাস্ট কাজ করবে এই SSDটি, এবং এই SSDতে আপনি 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, এরপরে আপনারা দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। ওভো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এবং বড় ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি আমরা এই প্যাকেজের মধ্যে। এই পাওয়ার সাপ্লাইতে আপনাদের জন্য রয়েছে 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এরপরে আপনারা দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে একটি আকর্ষণ রেখেছি, RGB একটি কেসিং থাকবে। আপনি দেখতে পাচ্ছেন যে সামনে 2টি ফ্যান রয়েছে এবং একটি ম্যাশ রয়েছে, এখান থেকে বাতাস ভিতরের দিকে টেনে নেবে এবং পিছনে আরও একটি RGB ফ্যান রয়েছে। টোটাল 3টি RGB ফ্যান পাবেন এই কেসিংয়ের মধ্যে এবং সাইডে একটি গ্লাস রয়েছে। ভিউয়ার্স, এই প্যাকেজের মধ্যে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি RGBর একটি কম্বো প্যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি RGB কিবোর্ড এবং মাউসের কম্বো প্যাক রেখেছি আমরা এই প্যাকেজের মধ্যে। ভিউয়ার্স, আমাদের এই প্যাকেজটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 12,000 টাকা। ভিউয়ার্স, আমাদের এই অফারটি থাকবে একদম সীমিত সময়ের জন্য। ভিউয়ার্স, আমাদের এই প্রথম যে প্যাকেজটি রয়েছে কোরাই 5 4 জেনারেশন দিয়ে যে প্যাকেজটি রেডি করা হয়েছে, এই প্যাকেজটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকায় কোরাই 5 4 জেনারেশন দিয়ে একটি গেমিং কেসিং দিয়ে গেমিং কিবোর্ড মাউস দিয়ে আপনারা সম্পূর্ণ প্যাকেজটি পাচ্ছেন। ভিউয়ার্স, এরপর আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় প্যাকেজটিতে। দ্বিতীয় প্যাকেজের মধ্যে আমরা কোরাই 5 7 জেনারেশনের একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি দিয়ে আপনারা সব ধরনের কাজ মোটামুটি করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, এডিটিং এবং গেমস সব ধরনের মোটামুটি কাজ আপনারা করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এই প্রসেসরটি একটি পপুলার প্রসেসর বা জনপ্রিয় একটি প্রসেসর কোরাই 5 7 জেনারেশন। এই প্রসেসরটিতে আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, আমাদের এই দ্বিতীয় প্যাকেজটির মধ্যে আমরা গিগাবাইট ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি। H110M সিরিজের একটি মাদারবোর্ড আমরা রেখেছি। গিগাবাইট ব্র্যান্ডের অরিজিনাল গিগাবাইট ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি থাকবে। এই মাদারবোর্ডটিতে আপনারা 2টি র্যাম স্লট পাবেন এবং একটি গ্রাফিক্স স্লট পাবেন। এই মাদারবোর্ডটিতে আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এটি গিগাবাইট ব্র্যান্ডের অরিজিনাল একটি মাদারবোর্ড। ভিউয়ার্স, এরপরে আপনারা দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে স্টোরেজটি রেখেছি, স্যামসাং ব্র্যান্ডের একটি SSD থাকবে আপনাদের জন্য। এই SSDটি 500 জিবির একটি SSD। ভিউয়ার্স, 500 জিবির একটি SSD যদি আপনার পিসিতে লাগানো হয় আর কোনো স্টোরেজের প্রয়োজন হবে না আপনার পিসিতে। আপনার পিসিতে 500 জিবির একটি SSD লাগালে আপনার পিসিটি হবে সুপার ফাস্ট। তো ভিউয়ার্স, এই SSDটি 500 জিবির একটি SSD থাকবে স্যামসাং ব্র্যান্ডের এবং এই SSDতে আপনি 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, এরপর আপনারা দেখাবো আমরা দ্বিতীয় প্যাকেজের মধ্যে যে র্যামটি রেখেছি, জোহর ব্র্যান্ডের একটি DDR4 8 জিবির একটি র্যাম থাকবে। এই র্যামটি অরিজিনাল জোহর ব্র্যান্ডের একটি র্যাম থাকবে। এই র্যামটিতে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এই র্যামটি 2400 মেগাহার্টজের একটি র্যাম, DDR4 8 জিবির একটি র্যাম থাকবে আপনাদের জন্য এই প্যাকেজের মধ্যে। ভিউয়ার্স, এরপর আপনারা দেখাবো আমরা দ্বিতীয় প্যাকেজের মধ্যে যে একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, বড় ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই এবং লং কেবল একটি পাওয়ার সাপ্লাই আমরা রেখেছি। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে
অলরেডি 3টা ফ্যান সামনে রয়েছে, 3টা 8GB ফ্যান রয়েছে এবং পিছনে আরও একটি 8GB ফ্যান রয়েছে। এই 4টি ফ্যানে কানেক্ট দেওয়ার জন্য বা কানেক্টিভিটি দেওয়ার জন্য আপনার লং কেবল একটি পাওয়ার সাপ্লাই প্রয়োজন পড়বে। তো ভিউয়ার্স এই দিকটা চিন্তা করেই আমরা আসলে বড় কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি আপনাদের জন্য এই প্যাকেজের মধ্যে। এই পাওয়ার সাপ্লাইতে আপনারা 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এটি ওভো ব্র্যান্ডের একটি জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে আপনাদের জন্য এই প্যাকেজের মধ্যে। এই পাওয়ার সাপ্লাইতে আপনারা 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এটি একটি লং কেবল এবং বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই। ভিউয়ার্স এরপরে আপনাদের দেখাবো আমরা যে কেসিংটি রেখেছি। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন যে 3টি ফ্যানের একটি কেসিং আপনাদের সামনে আমরা রেখেছি। এই কেসিংয়ের সাইডে গ্লাস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন টেম্পার গ্লাস রয়েছে, এটি সম্পূর্ণ গ্লাস থাকবে এবং 3টি সামনে 8GB ফ্যান রয়েছে এবং সামনে একটি ম্যাশ রয়েছে এবং পিছনে আরও একটি 8GB ফ্যান রয়েছে এবং উপরেও ম্যাশ রয়েছে এবং উপরে আপনারা চাইলে আরও 2টি 8GB ফ্যান লাগাতে পারবেন, সেই সুযোগ আপনাদের জন্য রয়েছে। আপনারা চাইলে এই কেসিংটাকে আরও একটু উজ্জ্বল করার জন্য বা আরও একটু লাইটিং করার জন্য বা আরও একটু আকর্ষণীয় করার জন্য আপনারা চাইলে 2টি ফ্যান ব্যবহার করতে পারবেন উপরের দিকে। এবং উপরের দিকে একটি ম্যাশ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে একটি ম্যাশ রয়েছে, এই ম্যাশটি আপনারা খুলে কেসিংটি পরিষ্কার করতে পারবেন। ভিউয়ার্স এই প্যাকেজের মধ্যেও আমরা একটি 8GB কিবোর্ড মাউস রাখার চেষ্টা করেছি, কারণ সম্পূর্ণ প্যাকেজটি যখন আমরা 8GB বা গেমিং হিসাবে রেডি করেছি, একটি গেমিং কেসিং, এই গেমিং কেসিংয়ের সাথেই আমরা একটি গেমিং মাউস এবং কিবোর্ডের একটি কম্বো প্যাক রাখার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সুন্দর আকর্ষণীয় মাউস এবং কিবোর্ডের একটি কম্বো প্যাক থাকবে আপনাদের জন্য এই প্যাকেজের মধ্যে। তো ভিউয়ার্স আমাদের এই দ্বিতীয় যে প্যাকেজটি রয়েছে, এই প্যাকেজটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 17,500 টাকা। মাত্র 17,500 টাকায় আপনি Core i5 7 জেনারেশন দিয়ে পিসি বিল্ড করতে পারবেন আমাদের এখানে। তো ভিউয়ার্স যারা আমাদের এই 2টি প্যাকেজ ঢাকার ভিতর থেকে নিতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের 2য় তলা, 124 নম্বর শপ নেম গ্রেড প্লাস। ভিউয়ার্স আরেকটি কথা হচ্ছে, আপনারা যদি আমাদের এই প্যাকেজগুলো একটু কাস্টমাইজ করে নিতে চান বা আপনারা যদি এই প্যাকেজগুলোকে একটু মডিফাই করতে চান অথবা এই প্যাকেজগুলোর সাথে আপনারা মনিটর অ্যাড করে নিতে চান, সেই সুযোগ কিন্তু আপনাদের জন্য থাকছে। কারণ আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন। মনিটর রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের মনিটর রয়েছে, জাপানি ইউজ এবং আমাদের দেশি এবং চায়না, সব ধরনের মনিটর আপনারা পাবেন আমাদের এখানে। আপনাদের চাহিদা অনুযায়ী বা আপনাদের বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন সেই মনিটরগুলো। এবং আমাদের হাউজে অনেক কেসিং রয়েছে আর অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন আমাদের এখান থেকে। তো ভিউয়ার্স যারা ঢাকার ভিতর থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। যারা ঢাকার বাইরে থেকে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই 1020 টাকা বিকাশ করে অর্ডারটি কনফার্ম করবেন এবং আপনাদের মোবাইল নাম্বার এবং আপনাদের ঠিকানা আমাদের SMS করে পাঠাবেন। আপনাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা অনুযায়ী প্রোডাক্টটি 24 থেকে 48 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।